শীত কিন্তু আর বেশি দূরে নেই, আবহাওয়াটা রোজই একটু একটু করে বদলে যাচ্ছে। শীতকালে অনেক সুবিধের মধ্যে একটা বড় অসুবিধে হলো সকাল সকাল উঠে চান করা। অফিসের কারণে বা স্কুল কলেজে বেরোনোর জন্য সকালবেলা হি করা ঠান্ডায় চান করা সে যে কি বিষম ব্যাপার, যারা করে তারাই জানে। এইরকম শীতের সকালে চানের জলটা যদি গরম না পাওয়া যায় তাহলে চান করার এনার্জি বলুন বা এন্থু বলুন কোনোটাই যেন পাওয়া যায় না। সকলের বাড়িতে তো আর গিজার থাকে না, তো সেই জায়গায় আমাদের ভরসা হয়ে দাঁড়ায় ইলেকট্রিক কেটল বা ইমারশন রড। আজকে আমরা ফোকাস করব ইমারশন রডের উপরে। বাজারে সাধারণত 500 ওয়াট থেকে শুরু করে 2000 ওয়াট পর্যন্ত ইমারশন রড দেখতে পাওয়া যায়। দাম মোটামুটি ভারতীয় টাকায় 150 টাকা থেকে শুরু করে 900,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। দামে খুব সস্তা, ব্যবহার করতেও সুবিধে এবং ক্যারি করাও খুব সুবিধাজনক। এই জায়গা থেকেই কিন্তু ইমারশন রডের এত জনপ্রিয়তা। তবে সেই সঙ্গে ইমারশন রডকে ঘিরে অনেক বিপদের আশঙ্কাও থাকে। তাই ইমারশন রড বললেই কিন্তু আমাদের মনে একটা শক লেগে যাওয়া বা জ্বলে পুড়ে যাওয়ার একটা ভয় দানা বাঁধে। আজকে আমরা খোঁজখবর করে দেখব যে ইমারশন রড আসলেই কতটা সুরক্ষিত, কত রকমের ইমারশন রড হয়, আপনার জন্য কোন ইমারশন রডটা বেটার হবে, আর ইমারশন রড কিনলে কোন কোন বিষয় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, যেটাকে ইমারশন রড নিয়ে নলেজের একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন। তবে যাই হোক, ভিডিওর মূল পর্বে ঢোকার আগে প্রতিদিনের মতো মনে করিয়ে দিই, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটাকে প্রেস করে অল করে দেবেন, যাতে আমরা ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর সেই সঙ্গে ভিডিও ভালো লাগলে লাইক করার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার, দি সাইবারজন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমি সুরজিৎ। আজকে আমরা আলোচনা করছি ইমারশন রড নিয়ে। প্রথমে আমরা দেখে নেব ইমারশন রড কত রকমের হয়। বাজারে আমরা প্রধানত 3 ধরনের ইমারশন রড দেখে থাকি। আমরা ক্রমপর্যায়ে তার সুবিধা এবং খামতির দিকগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব একদম বেসিক এবং সিম্পল ইমারশন রড নিয়ে। এগুলোর দাম সাধারণত 150 টাকা থেকে শুরু করে 300-350 টাকা পর্যন্ত হয়। এর বিল্ড কোয়ালিটি খুব চিপ হয়, এর মেকানিজমটাও খুব সিম্পল হয়। আপনি প্লাগে লাগালেন, জলেতে রড ডুবিয়ে দিলেন এবং সুইচ অন করলেন, এটা জল গরম করতে থাকে। এই চিপ, বেসিক বা সিম্পল ইমারশন রড এর অসুবিধার দিকগুলো নিয়ে আলোচনা করতে গেলে শুরুতেই কিন্তু বলে নিতে হয় এর সুবিধা কিন্তু শুধু এটুকুই যে এটা খুব দামে সস্তা, বাকি সবটুকুই কিন্তু এর অসুবিধা। এর খামতি বা অসুবিধার দিকগুলোতে চলে যাই। এতে থার্মোস্ট্যাট সহ কোনো রকম সেফটি ফিচারই কিন্তু দেয়া নেই, যার ফলে একটু অসাবধান হলেই কিন্তু বিপদের আশঙ্কা থেকে যায়। এইরকম ইমারশন রডে থার্মোস্ট্যাট না থাকার ফলে যেটা হয়, জল গরম হতেই থাকে। একটা সময় দেখা যায় জল গরম হতে হতে জল ফুটতে থাকে এবং ফুটে গিয়ে বাষ্প হয়ে অনেক সময় জল শুকিয়ে গেছে, এমন ঘটনাও ঘটেছে। এইরকম ইমারশন রডে থার্মোস্ট্যাট না থাকার দরুন অনেক সময় শোনা যায় যে ওভারহিটিং জনিত কারণে রডটাও পুড়ে নষ্ট হয়ে গিয়েছে এবং সেই সঙ্গে বালতিও পুড়ে গিয়েছে। এই ধরনের ইমারশন রডের বিল্ড কোয়ালিটি খুব চিপ হয়ে থাকে। এর যে অংশে ইলেকট্রিক্যাল পার্টগুলো দেওয়া থাকে অনেক সময় দেখা যায় যে জল ফুটে ফুটে জলের বাষ্প সেই অংশে প্রবেশ করছে, যার দরুন কি হয়, শর্ট সার্কিটের একটা আশঙ্কা তৈরি হয় এবং সেই সঙ্গে ইমারশন রডটাও খারাপ হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এই ধরনের ইমারশন রড যদি হুক থেকে খুলে বালতির মধ্যে সম্পূর্ণরূপে ডুবে যায় তাহলে ইমারশন রডটা তো ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকেই, সেই সঙ্গে বালতির জল শর্ট সার্কিট হয়ে যাবে এবং আপনাকে শক লেগে যাওয়ার একটা তীব্র আশঙ্কা তৈরি হবে। যেহেতু এটাকে সুইচ অন করার পর আপনি গিয়ে সুইচ অফ না করলে এটা চালুই থেকে যায়, এটা কিন্তু অনেকটাই ইলেকট্রিসিটি কনজিউম করে। দ্বিতীয় নম্বরে আমরা যে ধরনের ইমারশন রড নিয়ে আলোচনা করব এটাকে বলা হয় অটো কাট ইমারশন রড। এতে থার্মোস্ট্যাট দেওয়া থাকে। থার্মোস্ট্যাট থাকার কারণে এই সমস্ত ইমারশন রড নির্দিষ্ট টেম্পারেচারে পৌঁছে গেলেই কিন্তু থার্মোস্ট্যাট এর পাওয়ার সাপ্লাইটাকে অফ করে দেয়। এই সমস্ত ইমারশন রডগুলোর দাম পড়ে 350 টাকা থেকে 550 টাকার আশপাশে। এই ধরনের ইমারশন রডে ওভারহিটিং জনিত কারণে ইমারশন খারাপ হয়ে যাওয়া বা বালতি জ্বলে যাওয়ার মতো ঘটনার কিন্তু ভয় থাকে না। এই ধরনের ইমারশন রডের ক্ষেত্রে জল গরম হয়ে যাওয়ার পর আপনাকে মনে করে গিয়ে সুইচ অফ করার ঝক্কিটা কিন্তু নিতে হয় না। আর অটোকাট থার্মোস্ট্যাট যেহেতু পাওয়ার সাপ্লাইটাই কাট অফ করে দেয়, সেই কারণে কিন্তু এতে ওভারহিটিংয়ের ভয়ও থাকে না। এটা কিন্তু অনেকটা এনার্জিও সেভ করে। তবে ওভারহিটিংয়ের ভয় না থাকলেও শক লেগে যাওয়া, শর্ট সার্কিট হয়ে যাওয়ার ভয় কিন্তু এই ক্ষেত্রেও থাকে। তবে এখন কিছু কিছু নামি ব্র্যান্ড তাদের অটোকাট মডেলে শর্ট সার্কিট না হওয়ার গ্যারান্টি দিচ্ছে। আপনি চাইলে কিন্তু এই সমস্ত মডেল বেছে নিতে পারেন। তবে তারপরেও কিন্তু সাবধানতা অবলম্বন করা বাঞ্ছনীয়, কারণ প্রথম ধরনের বেসিক ইমারশন রডের মতো গরম জলীয় বাষ্প যদি এর ইলেকট্রিক্যাল পার্টের মধ্যে দীর্ঘদিন ধরে যেতে থাকে তাহলে কিন্তু একটা শর্ট সার্কিটের সম্ভাবনা থেকেই যায়। বা এই ধরনের ইমারশন রডে যদি সম্পূর্ণরূপে জলের মধ্যে কোনো কারণে ডুবে যায় তাহলে কিন্তু শর্ট সার্কিটের একটা আশঙ্কা থেকেই যায়। এই ব্যাপারটায় কিন্তু সাবধান থাকতেই হবে। এইবার যে ধরনের ইমারশন রড নিয়ে আলোচনা করব সেটাকে বলা হচ্ছে ওয়াটারপ্রুফ ইমারশন রড। এক্ষেত্রে ইমারশন রড যে ইলেকট্রিক্যাল পার্টগুলো সেটাকে সিল করে দেওয়া থাকে। এই ধরনের ইমারশন রডকে আপনি যদি জলের মধ্যে সম্পূর্ণরূপে ডুবিয়েও দেন তাহলেও কিন্তু ইলেকট্রিক শক লাগার ভয় নেই। এই ধরনের ইমারশন রডের দাম পড়বে মোটামুটি 550 থেকে 750 টাকার আশপাশে। এই ধরনের ওয়াটারপ্রুফ ইমারশন রডের ক্ষেত্রে লিকুইড ড্যামেজ থেকে ইমারশন খারাপ হয়ে যাওয়া বা শর্ট সার্কিট
বা শক লেগে যাওয়ার ভয়টা কিন্তু একেবারেই থাকে না। এই ধরনের ইমারশনে যেহেতু থার্মোস্ট্যাট থাকে না, তাই ওভারহিটিংয়ের ভয়টা কিন্তু থেকেই যায়। অর্থাৎ সময় মতো সুইচ অফ না করলে কিন্তু জ্বলে পুড়ে যাওয়ার ভয় একটা থেকে যাবে। সম্ভবত ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কোনো বাধা থাকার কারণেই হয়তো বাজারে দেখা যায় না যে কোম্পানিগুলো এমন ইমারশন রড এনেছে যাতে অটো কাট ফিচারও রয়েছে এবং যেটা ওয়াটারপ্রুফ। এতক্ষণ যে 3 ধরনের ইমারশন রড নিয়ে আলোচনা করলাম, তার বাইরেও বাজারে এক ধরনের ইমারশন রড দেখতে পাওয়া যায় যাকে বলা হচ্ছে সাসপেনশন ইমারশন রড। যদিও একে ওয়াটারপ্রুফ ইমারশন রডের ক্যাটাগরিতেই ফেলা যেতে পারে। ছবিটা দেখলেই বোঝা যায় এতক্ষণ যে 3 ধরনের ইমারশন রড নিয়ে আলোচনা করলাম, এই ধরনের ইমারশন রড কিন্তু তার তুলনায় সম্পূর্ণ আলাদা। আসলে এই ধরনের ইমারশন রডকে আলোচনার মধ্যে রাখার কথা প্রথমে মাথাতেই আসেনি। পরবর্তীকালে ভিডিওর এডিটিংয়ের সময় বিষয়টা নজরে আসে। ভিউয়ারদের সুবিধের কথা মাথায় রেখে কিছুটা ম্যানেজ করেই একে ভিডিওর সঙ্গে জুড়ে দিলাম। এই ধরনের সাসপেনশন ইমারশন হিটারে হিটিং রডটাকে স্টেনলেস স্টিলের একটা চাদরে মুড়ে দেওয়া থাকে। ইমারশন রড বা হিটার গরম অবস্থায় তাতে হাত দিয়ে দিলে ছ্যাঁকা লেগে যাওয়ার যে ভয়, সেটা কিন্তু এখানে থাকে না, কারণ এক্ষেত্রে হিটিং রডটায় সরাসরি হাত লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সেই সঙ্গে এই ধরনের ইমারশন রডের ওয়েট ডিস্ট্রিবিউশন এমনভাবেই করা হয়েছে যে এর হিটিং অংশটুকু জলের নিচে চলে যায় এবং ওপরে ইলেকট্রিক্যাল পার্টটুকু ভাসতে থাকে, এবং এর ইলেকট্রিক্যাল পার্টটুকু পুরোপুরি সিল্ড, অর্থাৎ এর মধ্যে জল ঢুকে যাওয়ার কোনো ভয় নেই। এ থেকে ইলেকট্রিক শক লাগারও কিন্তু ভয় নেই। স্বভাবতই এ ধরনের ইমারশন হিটারের দাম তুলনামূলকভাবে বেশি। একটা ভালো ব্র্যান্ডের সাসপেনশন ইমারশন হিটারের দাম পড়ে যাবে প্রায় 1000 টাকার কাছাকাছি। এবার আমরা আলোচনা করব ইমারশন রড কেনার সময় কি কি জিনিসের উপর খেয়াল রাখতে হবে। সবার প্রথমেই এই যে 3 ধরনের ইমারশন রড বললাম, যে কোনো ধরনের ইমারশন রড কেনার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা বিষয় প্রায়োরিটি দিতে হবে, সেটা হচ্ছে ব্র্যান্ড। আপনি ভালো ব্র্যান্ডের ইমারশন রড কিনুন এবং দেখে নিন তার কতদিনের ওয়ারেন্টি রয়েছে। অনেকেই ইমারশন রড কিনতে যাওয়ার আগে এরকম একটা চিন্তাভাবনা করে যান যে আমার তো খুব কম ব্যবহার হবে, বা আমি কালে ভদ্রে 2-1টা জায়গায় বেড়াতে যাব, তখন আবার এই ইমারশন রডটা লাগতে পারে। সেই জায়গা থেকে তারা একদম বেসিক চিপ ইমারশন রডটা কিনতে চান। তো সেক্ষেত্রেও বলবো আপনারা দেখে নিন ইমারশনে যেন পাওয়ার ইন্ডিকেটরটা দেওয়া থাকে। এটা কিন্তু ইমারশন রডটা ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। আর একটা জিনিস কিন্তু বেশ গুরুত্ব সহকারে দেখতে হবে, সেটা হচ্ছে ওয়াটার লেভেল ইন্ডিকেটর। ইমারশন রডটা জলের মধ্যে কতটা ডোবাতে হবে এবং কতটা জলের উপরে থাকবে, এই জিনিসটা কিন্তু আপনাকে নজর দিতে হবে। ইমারশন রড কেনার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিবেচ্য বিষয় হলো ওয়াটেজ। কত ওয়াটের ইমারশন রড আপনি কিনবেন। অযথা অনেক বেশি ওয়াটের ইমারশন রড কিনে ফেললে আপনার ইলেকট্রিসিটি কনজাম্পশন বেশি হবে। আপনাকে দেখতে হবে আপনি কতটা জল গরম করতে চাইছেন। একটা ছোট বা মাঝারি সাইজের বালতির জল গরম করতে চাইলে 1000 ওয়াটের ইমারশন রডই কিন্তু এনাফ হবে। আপনি যদি এর চেয়েও বেশি পরিমাণ জল গরম করতে চান, তাহলে আপনাকে 1500 বা তার চেয়ে বেশি ওয়াটের ইমারশন রড কিনতে হবে। দেখে নিতে হবে ইমারশন রড বা হিটারের সঙ্গে যে তার রয়েছে সেটা আপনার প্লাগ পয়েন্ট থেকে বালতি পর্যন্ত পৌঁছায় কিনা। তারের দৈর্ঘ্য যদি প্রয়োজনের তুলনায় ছোট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি যে সে এক্সটেনশন কর্ড দিয়ে কিন্তু এটা চালাতে পারবেন না। আপনি দেখবেন একটা ভালো মানের এক্সটেনশন কর্ড কিনতে গিয়ে যে টাকা বেরিয়ে গেল, সেটা প্রায় আপনার ইমারশন রডের সমতুল্য। এটা কিন্তু একটা ইলেকট্রিক্যাল ডিভাইস এবং যথেষ্ট এনার্জি কনজিউম করে। কেনার আগে আপনাকে দেখে নিতে হবে এটা ISI সার্টিফাইড কিনা। তবে ভালো ব্র্যান্ড নিলে আপনি অবশ্যই ISI সার্টিফাইড ডিভাইসই পাবেন। সেই সঙ্গে আপনি বাজারে এমন মডেল পাবেন যেটা অনেকটা আপনাকে এনার্জি সেভ করে দেবে। আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা আলোচনা করব সাবধানতা নিয়ে। ইমারশন রড এমনই একটা জিনিস যে একটু অসাবধান হলেই কিন্তু এ থেকে বিপদের সম্ভাবনা থাকে। তাই বেশ কিছু সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে, সেগুলোকেই একটু মনে করিয়ে দেওয়া। আমি 3 ধরনের ইমারশন রড বা হিটার নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে শেষ 2 ধরনের, অর্থাৎ থার্মোস্ট্যাটওয়ালা অটোকাট ইমারশন রড এবং ওয়াটারপ্রুফ ইমারশন রড, এই দুটো ইমারশন রড বাছার ক্ষেত্রে আপনি দেখুন যে আপনার কোনটা প্রয়োজন। আপনি যদি মনে করেন আপনি নিজে একটু ভুলবো না, সুইচ অফ করতে ভুলে যাওয়ার আপনার ভয় থাকে, তাহলে আপনি অটোকাটওয়ালা ইমারশন রড কিনতে পারেন। আর আপনার যদি প্রধান ভয়ের কারণ হয়ে থাকে শর্ট সার্কিট, তাহলে আপনি ওয়াটারপ্রুফওয়ালা ইমারশন রড চুজ করতে পারেন। বাড়িতে বাচ্চা ছেলেমেয়েরা থাকলে কিন্তু ইমারশন রড থেকে খুব সাবধান। আপনি প্রয়োজনে ইলেকট্রিক কেটল ব্যবহার করতে পারেন। আর ইমারশন রড ব্যবহার করতেই হলে তাকে বাথরুম বা কিচেনের মধ্যে লক করে দিন। ইমারশন রড দিয়ে যখন জল গরম করবেন, অবশ্যই একটা ভালো মানের প্লাস্টিক বা ফাইবারের পাত্র ব্যবহার করুন। মেটালের পাত্র ব্যবহার করবেন না, এ থেকে একটা শক লেগে যাওয়া ভয় থেকে যায়। আমি একদম প্রথমে যে 2 ধরনের ইমারশন রড নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ বেসিক সিম্পল ইমারশন রড এবং থার্মোস্ট্যাটওয়ালা অটোকাট ইমারশন রড, এই 2 ধরনের ইমারশন রডই কিন্তু যদি আপনার কোনো কারণে অসাবধানতাবশত জলের মধ্যে ডুবে গিয়ে থাকে, তাহলে 3-4 দিন অন্তত এগুলোর ব্যবহার বন্ধ রাখুন। এগুলোকে রোদ্দুরে শুকিয়ে নিন ভালো করে, নাহলে কিন্তু একটা শর্ট সার্কিটের ভয় থেকে যাবে। ইমারশন রড দিয়ে গরম করা জল পানের জন্য কতটা সুরক্ষিত, এ নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। তাই খাওয়ার জলকে ইমারশন রড দিয়ে গরম করার চেষ্টা থেকে বিরত থাকলেই ভালো হয়। ইমারশন রড ব্যবহার করার পর যখন ঠান্ডা হয়ে যাবে, তখন অবশ্যই তাকে একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে রাখুন। কারণ আমাদের অনেকের বাড়িতেই ট্যাপের যে জল,
তাতে অনেক টিডিএস থাকে। এই টিডিএস দীর্ঘদিন ধরে ইমারশন রডের সংস্পর্শে এলে রডের ওপর একটা টিডিএসের আস্তরণ পড়ে যায়, যেটা ইমারশন রডের পারফরমেন্সটাকে অনেক হ্যাম্পার করে দেবে। আপনার ইলেকট্রিসিটি বেশি খরচ হবে। তাই ইমারশন রড ব্যবহার করার পর এটা ঠান্ডা হয়ে গেলে আপনি যদি এটাকে পুঁছে তুলে রাখেন তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকটাই কম হবে। যাই হোক, ইমারশন রড নিয়ে সব রকমের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। সেটা কতটা আপনাদের কাজে লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এন্ড স্ক্রিনে আমাদের অন্য দুটো ভিডিও দেওয়া হলো, আগে দেখে না থাকলে দেখে নিতে পারেন।